হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে প্রিয়াস কিচেন উইথ ব্লগস চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব ডাল সবজির রেসিপি। দেখে নিই এই রেসিপিটি বানাতে কি কি উপকরণ লাগছে। সব সবজিগুলোকে এভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে গিয়ে পটল, ঝিঙে, আলু, কুমড়ো, কাঁচকলা, পেঁপে, টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর ধনেপাতা। সব রকম সবজি থেকে অল্প অল্প করে কেটে নিয়েছি। কোনো সবজি থেকেই খুব একটা বেশি পরিমাণে নিইনি। আর লাগছে মসুর ডাল। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার ফোড়নের জন্য লাগছে 5 ফোড়ন, 2টো শুকনো লঙ্কা। 3 চামচ মতো মসুর ডাল দিয়ে দিচ্ছি আর এটাকে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। ডালটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এটার মধ্যে সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 2 কাপ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখুন সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। কেটে রাখা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি ব্যবহার করতে পারেন। ডাল সবজির রেসিপি রেডি। আপনারাও এভাবে আপনাদের বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি। আজকের মতো এইটুকুই। আমার চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক ও শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।